আমাদের সৌরমণ্ডলে থাকা কিছু গ্রহের আজকে তোমাদের আওয়াজ শোনাবো, যেইগুলো তুমি কোটি কোটি টাকা দিলেও শুনতে পেতে না। প্রথমে ভাই শোনো ভিনাসের আওয়াজ, নাও এবার শোনো গ্যাস জায়ান্ট জুপিটারের আওয়াজ, এবার শোনো প্লুটোর আওয়াজ, নাও এখন আমাদের সবার প্রিয়, আমাদের জগৎ বললেই চলে, পৃথিবীর আওয়াজ। पता नहीं यार भाई। ও সরি, এবার শোনো ভাই সবকটা গ্রহের আওয়াজই ছিল ভাই ভয়ঙ্কর লেভেলের। কোনটা তোমার সব থেকে বেশি ভয়ঙ্কর লেগেছে আমাকে কমেন্টে জানাও।